Hello সবাইকে, ওয়েলকাম টু আওয়ার নিউ ভিডিও। ইটস আ পার্সেল আনবক্সিং ভিডিও। ওয়েট, লিসেন अगेन, ইটস আ পার্সেল আনবক্সিং ভিডিও, নট আ স্পন্সর ভিডিও। আমি পার্পেল থেকে কতগুলো প্রোডাক্ট আনিয়েছিলাম, তার সাথে কিছু ফ্রি গিফট তো পার্পেল থেকে পাঠানো হয়েছিল। চলো তোমাদের সাথে শেয়ার করি। আর এদিকে দেখো, ভিডিও শুট করতে করতে লাইটে চলে গেছিল। যাই হোক, যা গরম লাগছিল, ভাবলাম চুলটা টাই আপ করে নিই। টাই আপ করার সাথে সাথে কারেন্টও চলে আসে। এটা হলো বি প্ল্যান্টে অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু, যার মধ্যে আছে জিঙ্ক, পাইরিথিয়ন অ্যান্ড টি3। এটা লিটারালি আমার দুটো বোতল, আর এটা সত্যি ফ্রিজ ফ্রি, হেয়ারের জন্য খুবই ভালো। সেকেন্ড যেটা ইউজ করছে সেটা হলো স্ট্রিক্স এর প্রফেশনাল হেয়ার সিরাম। এটা হেয়ারকে একটা গ্লসি লুক দেয় আর হেয়ার ট্র্যাঙ্গেল ফ্রি রাখে। এর সাথে আমি একটা ডাবল গুলাবরি রোজ ওয়াটার পেয়েছিলাম, যেটা পার্পেলের তরফ থেকে দেওয়া হয়েছিল। চলো নেক্সট হচ্ছে প্লামের বডি লাভিং বডি মিস্ট। এটা হচ্ছে অর্কিড বেস এর ওপর। এর আগে আমি একটা পারচেস করেছিলাম, সেটা ছিল ভ্যানিলা এসেন্স এর। নেক্সট আমি পারচেস করেছিলাম গুড ভাইবস এর অ্যালোভেরা জেল, যেটা অল পারপাস। নেক্সট আমি প্লামের রাইস ওয়াটার বেসড ফেস ওয়াশটা পেয়েছিলাম, তার সাথে অ্যাল্প গুডনেস এর একটা ফেশিয়াল কিট পেয়েছি। চলো টাটা।